তো বন্ধুরা আপনারা কিভাবে এই সাউন্ড এফেক্ট রিংটোনগুলো আপনাদের ফোনের মধ্যে নিতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেটার জন্য আপনারা যে রিংটোনটি নিতে চান সেটার উপর এভাবে টাচ করবেন। না, আপনারা যেভাবে আপনারা যে রিংটোনগুলো আপনাদের ফোনের মধ্যে নিতে চান সেটির জন্য এখানে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট চিহ্ন, সেই থ্রি ডট চিহ্নের উপর আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনারা নিচে 3 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন ডাউনলোড উইথাউট ইন্টারনেট, তো আপনারা এটার উপর টাচ করবেন। তো আপনারা যদি এটার উপর টাচ করে দেন তাহলে সেই অ্যাপসটি আপনাদের ফোনে সেই সাউন্ড এফেক্টটি আপনাদের ফোনের মধ্যে চলে যাবে। আপনারা এভাবে তৃতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন টাচ করে দেখতে পাচ্ছেন ডাউনলোড উইথাউট ইন্টারনেট, আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে সেই রিংটোনটি সাউন্ড এফেক্টটি আপনাদের ফোনের মধ্যে চলে যাবে। তো আপনারা এভাবে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে বিনামূল্যে এই রিংটোনগুলো সাউন্ড এফেক্টগুলো আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা আপনারা কিভাবে সেই অ্যাপসটি পাবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। সো সেটি পাওয়ার জন্য আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো চলুন বন্ধুরা আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে প্লে স্টোর অ্যাপ্লিকেশনের সার্চ বারে গিয়ে লিখবেন কমেডি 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 সাউন্ড এফেক্ট। বন্ধুরা আপনারা কমেডি সাউন্ড এফেক্ট লিখে সার্চ বারে সার্চ করে দিবেন। বন্ধুরা আপনারা কমেডি সাউন্ড এফেক্ট লেখার পরে সার্চ করার পরে এখানে দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন সাউন্ড এফেক্ট ফর নাইজো কমেডি, তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনারা যদি এই অ্যাপসটি ইনস্টল করেন তাহলে আপনারা এই অ্যাপসের মধ্যে অনেকগুলো মজার সাউন্ড এফেক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সাউন্ড এফেক্ট আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে এক্ষুনি একটি লাইক দিয়ে দেন, আর এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য এবার এরকম সাউন্ড এফেক্টসের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে নেন। যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার এই চ্যানেলের মধ্যে অনেক সাউন্ড এফেক্ট এর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারবেন, সেগুলো থেকে আপনারা অনেক সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন।